আচ্ছা, এবার যারা অবিচারে পূর্ণ মিলন ঘটাবেন প্রেমানন্দে দুটি হাত তুলেন। যাদের হাত নাই কইতাম নাই, লগে থাকলে তুলুন। হাত ইচ্ছা নীলা রাখুন কি তার লাগি। গৌর নিতাইয়ের মতো হাত তুলেন, দেখেন ঠাকুর করে কিভাবে। সবাই তুলেন, সবাই তুলেন। আর যারা বাড়ির গল্প করবেন হাতটা নামাইন। যারা বাড়ির গল্প করবা হাত নামাইন। আর যারা আজকে স্ত্রীবাস সঙ্গনে মধুর ভক্ত ভগবানের মিলন ঘটাবেন প্রেমানন্দে হাত তুলেন। তাহলে মায়েরা করেন সবাই মিলে একটা উলুর ধ্বনি, আর ভক্তগণে প্রেমানন্দে একটা হরির ধ্বনি। হরি বল। এখন দেখমু যে কথা হইরা আমি সুজা নিয়ে মাইক্রোফোন দিলাই, যদি ভালো কথা হইন আমরা শুনবো। আর যদি আপনার কথায় যদি কীর্তনে বিঘ্ন ঘটে, আবারও সবার শ্রী চরণে নিবেদন করছি ওই কথা জেনে তো আমরা বিরত থাকি। হরি নামে সংকীর্তনে মহাযজ্ঞ, হরি নামে সংকীর্তনে মহাযজ্ঞ, এই কলির যুগেতে। ওগুলা রেখে দাও ভাই। এই ছোট ভাইটা খা। কষ্ট পাবেন না, আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই রে বা দাদা। এখানে আমি মনে যদি করতাম যে করিমপুরের ভক্তরা দেবাশিসকে টাকা দিয়ে এনেছে, আপনাদের এতবার পায়ে ধরার প্রশ্নই আসে না। আমার টাইম শেষ রে ভাই, আমি চলে যাইতাম। দেখেন যার যখন ভালো লাগে উঠে যেতে পারবেন, আমরা কি যেতে পারবো? কেউ না থাকলেও আমরা টাইম মতো গাইতে হবে। আপনাদের কারোর সাথে কোনো দুশ্মনী নাই। মহাপ্রভু নিত্যানন্দকে বলেছিলেন কলির জীব দেখবা এনে কীর্তন আইলে মন থাকবো এখানে, আর অর্ধেকের মন থাকবো ফসাদর থেকে। কারো মন থাকবে এখানে নিতাই দাদা, আর কারো মন থাকবে জাগতিক জগতে। তবে তুমি এক কাজ করিও, যাদের মন শিবা সঙ্গনে বসে ভগবানের পথে নাই, তাদেরকে ফাওয়া ধরিয়াও যেন গৌর পথে আনিতে পারো। একটু কথাগুলো মন দিয়ে শুনেন, আমাদেরকে অভিশাপ দিবেন না। আপনাদের কারোর সাথে এখানে কোনো দ্বন্দ্ব করার জন্য আসি নাই যে ভাই। যার মন ভগবানের পথে নাই, তারে যেন ফাওয়া ধরিয়া আতে ধরিয়া যেন একবার গৌরী পথে আনতে পারি, তবেই তো আমাদের জীবনটা ধন্য হবে। এটা সুন্দর সিয়ারা যাইতো না রে ভাই মরণ কালে। বিউটি পার্লারের সাজ আর দামি দামি যুবক ভাইদের পোশাক, হাসবেন না, এটা বাস্তব কথা। এগুলা মরণকালে সঙ্গে যাবে না বাবা। এগুলা মানুষকে সুখ দেয় না। এগুলা যদি মানুষকে সুখ দিত, তে মানুষের রাত্রিবেলা ঘুমোর ট্যাবলেট খাইয়া ঘুমাইল না। একমাত্র গৌরী বিনে সুখ দিতে নাই অন্যজন। আরে তাকিলে তোমার বিদ্যা কুলে কুটি কুটি দন। সুধীজন, তাই একবার আমরা গৌরী প্রেমে মনটা মজাই। বলা যায় না রাধারানীর করুণায়, মহাপ্রভুর অশেষ কৃপায় হয়তো এই শ্রীঅঙ্গন থেকে গৌর কৃপা হয়েও যেতে পারে। আমরা তো মানব কুলে জন্ম নিলাম। ও মাইরা, একটা দিন চিন্তা করেছেন যে বয়স 0 থেকে 70 বছর হয়ে গিয়েছে, বয়স 0 থেকে 20 বছর হয়ে গিয়েছে, 15 বছর হয়ে গিয়েছে, 40 বছর হয়ে গিয়েছে, বলে মানব কুলে জন্ম নিয়া জীবনটা কতটুকু সার্থক করতে পারলাম একটাবার কেউ চিন্তা করেছি?
খালি মানব কুলে আইলাম আর মায়ার সংসারে বন্ধু বান্ধব স্ত্রী পুত্র পরিবার বর্গ নিয়ে চিন্তা করিতে করিতে শেষের দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, কবর নেই। এই আসরে অনেক আছে, এই আসরে অনেক আছেন। আসতে গো ও দিদি, কথা বলেন কেন? অজানা কথাগুলো আমরা কিছু বলতে চাই, শুনে যান। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। আপনার একটু ফেনর বাতাস উতাস খাবাইও রে বা, ও ফেনর বাতাসটা একটু খাবাও আমরা। আচ্ছা একটু সাইড লো দাদা। আচ্ছা, নদী আর নাগরী বলছে, নাগরী রে একটু বক্সর সামনাটা ক্লিয়ার করিয়া দেন, একটু সাইড লো রে বাবাই। জয় জয় মহাপ্রভু কি, আর জুড়ে দেওয়া যায় না নি? জয় জয় মহাপ্রভু কি। ইবাদি কইন জয়, আর ইবাদি শুনবা এখন কিতা কইন মায়েরা। জয় জয় মহাপ্রভু কি। আর মধুর সুরে বলবেন সবাই মিলে, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। হরি বল। শুনেন, নদী আর নাগরী বলছে, নাগরী রে ও নাগরী, আচ্ছা সুধীজন মাতৃমণ্ডলীগণ, নদী আর নাগরী কাঞ্চনা বলছে, বিষ্ণু প্রিয়া তুই তো আমার গৌরীকে দেখলে, বলে বলে তুই কেমনে করে দেখলে, তুই তো নদী আর কুলবধূরে। ও মায়েরা, নদী আর কুলবধূ কারা? বলে যাদের ঘুমটা দেওয়া থাকে। আমি শুনেন, গানের সময় আনন্দ করবেন, আর যখন আমরা আলোচনা করব একটি নীরবে আপনারা সবাই শ্রবণ করবেন, এটা আপনাদের চরণে আমার অনুরোধ। যখন আমরা কীর্তন করব মনের আনন্দে নৃত্য করবেন, কারণ নৃত্য মহাপ্রভুও ভালোবাসতেন। আর যখন আমরা আলোচনা করবো আমাদের কথাগুলো একটু হৃদয়ঙ্গন করবেন বাবা। যদি আপনারা না শুনেন তাহলে তো আমরা বলার না বলাই সময় নাকি? আমাদের কথাগুলো যদি আপনারা না শুনেন মা, তাহলে তো আমার বলাটাও বেতা যাবে। আপনাদের আশীর্বাদে শুনেন, করিমপুরের যারা যুবক ভাইয়েরা আছেন আপনারা একটু নীরবতা পালন করুন, একটু আমাদের কথাগুলো শুনেন। আচ্ছা, আপনাদের আশীর্বাদে ভারতে প্রচুর কীর্তন করি, আপনাদের আশীর্বাদে বাবা। এই অল্প বয়সে ভারতের বৃন্দাবনে, এখনো জানি না এখানের কোনো ভক্ত বৃন্দাবনে গিয়েছেন কিনা। এই ভারতের বৃন্দাবনে এখনো গেলে দেখা যায়, এই দেখেন মায়েদের ঘুমটা ওইভাবে থাকে, এভাবে এভাবে ঘুমটা থাকে। আমি একদিন বৃন্দাবনের ব্রজবাসী মাকে আমি জিজ্ঞাসা করলাম, মাগো আপনাদের ঘুমটা কেন ওইভাবে থাকে, তার কারণ কি? বলে আমরা নিজ স্বামী ব্যতীত আর জগৎ স্বামী গৌর হরি ব্যতীত আমরা পর পুরুষকে আমাদের বদন দেখাতে চাই না। বুঝতে পারছেন? আমাদের নিজ স্বামী আর জগৎ স্বামী গৌর হরি ব্যতীত এই বদন আমরা পর পুরুষকে দেখাতে চাই না।
এই কাঞ্চনা বলছে বিষ্ণুপ্রিয়া, নাগরী রে ও নাগরী, তো ঘুমটা ওইভাবে ছিল, এখন ইলা ঘুমটা দিবানি ওই যাইবা জামাই। শুনেন, একজন মা কৃষ্ণ ভক্ত সন্তান জগতে আনতে পারেন খুবই সহজ। আস্তে কেন জানি কথা বলো না। যেদিন মা সন্তান সম্ভবা হবে, একজন মা ঋতুবতী হবেন, তখন মায়ের কর্তব্য কি জানেন? প্রতিদিন ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে স্বামী স্ত্রী প্রার্থনা করতে হয় যে ভগবান, তুমি আমার মাতৃভাণ্ডে সে যে সন্তান দিচ্ছ, সে অন্ধ না, আতুর, ল্যাংড়া না, বুবা না, আছে তার নয়ন, না আছে কর্ণ, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এ গৌরী হরি, তোমার চরণে আমার এই নিবেদন, আমার মাতৃভাণ্ডে যে সন্তানটা তুমি দান করছো, কৃপা করে ওই সন্তানটা যেন কৃষ্ণ ভক্ত হয়ে জগতে আসে। প্রতিদিন স্বামী স্ত্রী মিলে যদি ভগবানের চরণে আকুলতার সহিত, দীনতার সহিত, অভিমান শূন্য হয়ে যদি ভগবানের কাছে প্রার্থনা করেন, আমার বিশ্বাস 365 দিনের মধ্যে একদিন না হয় ভগবান আপনার কথার প্রতি কৃপা দৃষ্টি হবে। এই নদীয়ার নাগরী বলছে, নাগরী রে তুই তো নদীয়ার কুলাবধূ, এভাবে ঘুমটা দেওয়া ছিল, এভাবে ঘুমটা ছিল, বলে তুই কেমন গৌরী কে দেখলে? বলছে জানিস আমি কিভাবে দেখলাম, বলবো বলবো? বলে বল বল। ওই আমি ঘুমটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো, ঘুমটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো। করিমপুর এই বছর লাগে মনে আমি 5 বছর কীর্তন করি নাকি, তা এত নিরাই আসর তো আমি আর পাইছি। এমন নীরব হইতেন বুঝাদার মাঘ মাইয়া জাড়ে বাইলছে আমরা। হাত তুলেন, হাত তুলেন, একটু ভগবানকে আনন্দ দিন, আপনার আনন্দ লাভ করেন। হাত তুলেন, ফরে তালি দিবা, ফরে তালি দিবা, ফরে তালি দিবা। হাত তুলেন, হাত তুলেন, একটু টেলা মারেন যারা ঘুমাইলাস। হাত তুলেন, এখানে আমার বাবারা কত সুন্দর কীর্তন করে। হাত তুলেন। আমি ঘুমিটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো, খুলে বদন তুলে দেখেছিলাম সাইয়া গো। এই ঘুমিটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো, ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম সাইয়া গো। আমার রসের নাগর যাই নাচিয়া নইদের বাজার দিয়া গো। আরে রসের নাগর নাচিয়া নইদের বাজার দিয়া গো। রসের নাগর যাই নাচিয়া লইদের বাজার দিয়া গো। রসের নাগর নাচিয়া, আরে রসের নাগর যাই নাচিয়া, রসের নাগর যাই নাচিয়া। আরে রসের নাগর যাই নাচিয়া, আইরে রসের নাগর যাই নাচিয়া নইদের বাজার দিয়া গো। রসের নাগর যাই নাচিয়া লইদের বাজার দিয়া গো। এই ঘুমিটা কুলে বদনে তুলে দেখেছিলাম সাইয়া গো, ঘুমটা খুলে বদন তোলে দেখেছিলাম সাইয়া ও গো। তারে টমেটো মক্কা কাকাইলি বাঁকা মধুমাকা হাসি গো। খাবেটা বাঁকা বাবা। কাকাইলে বাঁকা মধু বাঁকা হাসি গো। হাই হাই রে টামটো বাঁকা কাকালি বাঁকা মধু বাঁকা হাসি গো। আইরে খাবেটা বাঁকা কাকাইলে বাঁকা মধু বাঁকা হাসি গো। আমার মনে লয় রে মানকুল মান হারাইয়া রাই বাসি রে। আরে মনে লই গো মানকুল মান হারাই হারাই বাসি গো। আরে মনে লই গো মান খুলবা। আইরে মনে
হারাই হারাই বাসি গো মনে লাগো মান কুলমান মনে লাগো মান কুলমান হারাই হারাই বাসি গো মনে লাগো মানিকুল মান মনে লাগো মানিকুল মান হারাই হারাই বাসি গো ঘুমিটা খুলে বদনে তুলে এঁকেছিলাম সাইয়ারে ঘুমটা খুলে বদন তোলে দেখেছিলাম সাগরীরে মরছি মরছি আমি মরছি তোমরা কেউ মইর না গো মরছি মরছি আমি মরছি তোমরা কেউ মইর না আরে মরছি মরছি আমি মরছি তোমরা কেউ মইর না গো আইরে মরছি মরছি আমি মরছি তোমরা কেউ মইর না গো এগো কুলো মানেরা কি বেজাদি তাকে না বিরল তাহি গো খোলা মানে রাখিবে যদি তাকে না বিরল তাই গো কুলমানেরা কিবে যদি থাক না বিরল তাই গো আইরে খোলা মানে রাখিবে যদি কুলমানেরা কিবে যদি আই গো খোলা মানে রাখিবে যদি কুলমানেরা কিবে যদি খোলা মানে রাখিবে যদি খোলা মানে রাখিবে যদি তাকে না বিরল তাই গো কুলমানরা কিবে যদি কুলমানরা কিবে যদি থাক না বিরল তাই গো ঘুমটা খুলে বদনে তুলে এঁকেছিলাম সাইয়া গো ঘুমটা খুলে বদল তুলে দেখেছিলাম চাইয়া গো আমার গৌরাঙ্গ নাচে এমকির দিয়া গো আমারও গৌরাঙ্গ সে মন্দির দিয়া গো আইরে আমারও গৌরাঙ্গ নাচে হে মকির দিয়া গো আইরে আমার গৌরাঙ্গ নাচে মন্দির দিয়া গো এমের গাছে প্রেমেরই রস ফরসে সুয়াইয়া গো হেমের গাছে বাবারি রগ বরছে সুয়াইয়া গো আরে হে গাতের বেরি রোজ পড়তে তো ভাইয়া গো হেমের গাছে বাবারি রগ হেবার গাতের বেরি রোজ আইরে হেমের গাছে বাবারি রস হেমের গাছে বাবারি রগ বরছে সুয়াইয়া গো এবার গাতের বেরি রোজ এবার গাতের বেরি রোজ পড়তে তো ভাইয়া গো ঘুমিটা খুলে বদনে তুলে এঁকেছিলাম সাইয়া গো খুলে বদল তুলে দেখেছিলাম চাইয়া গো কুলি কুয়াবে বাউরি হবে লাগবে রসের ঢেউ গো ফুলকোয়াবি পাউরি হবে লাগবে রসের দেবু গো আরে কুলি কুয়াবে বাউরি হবে লাগবে রসের ঢেউ গো দাদা সাইক্লোন বাউরি হবে লাগবে রসের দেহ গো এগো লুচন বলে রসি কইলে জানতে পারে এও গো গলু তোলি বলে রসি কইলে জানতে পারে কেউ গো আইরে লুছন বলে রসিক হইলে জানতে পারে কেহ গো গলু তোলি বলে রসি কইলে জানতে পারে কেউ গো আই গলু আইরে লুতন বলে রসি কইলে আই গলু তার বলে রসিক হইলে জানতে পারে কেহ গো লুতন বলে রসি কইলে লুতন বলে রসি কইলে জানতে পারে কেউ গো আইরে জানতে পারে কেহ গো জানতে পারে কেউ গো আইরে জানতে পারে কেহ গো জানতে পারে কেউ গো বললু চলে বলে রসিক হইলে জানতে পারে কেহ গো লুতন বলে রসি কইলে জানতে পারে কেউ গো ঘুমটা খুলে বদন তুলে রেখেছিলাম সাইয়া গো বদল তুলে দেখেছিলাম চাইয়া গো আচ্ছা সবাই বসেন একটু বসে যান সবাই বসেন একটু বসেন
বলছে নাগরী রে ও নাগরী, বলে বলার সুরধনী গঙ্গার ঘাটে কি দেখলে? বলছে জানিস আমি কি দেখলাম? সুরধনীর ঘাটে চাঁদ হেরিলাম। ওই আমি সুরধনীর গানে রাধেরিলাম। ওরে সাদে হরি ভাদে পড়িলাম সুরদনি একটু সামনে থেকে শোনো। সাদে হেরিলাম রাধেরিয়া রাধে পড়িলাম সুরধনীর গানে ও রাধেরিলাম। নাগরী সুরদনির গাতে সাদে হেরিলাম সুরধনীর গানে ভাইরা সুরদনির গাতে সাদে হেরিলাম সুরধনীর গানে রাধেরিলাম। ওরে সাদে হেরি হরি বল। সুরধনীর গানে রাধেরিলাম। ওরে সাদে হেরি ভাদে পড়িলাম সুরধনীর গানে রাধেরিলাম। ওরে সাদে হেরি ভাদে পড়িলাম সুরদনির গাতে সাদে হেরিলাম বলছে নাগরী আমরা জানি চাঁদ আকাশে উদয় হয়। আচ্ছা আপনারা যারা নৃত্য করবেন এখানে আসবেন না, কারণ জায়গাটা ছোট দাদা। যদি নৃত্য করার হয় বাইরে করবেন, কেমন? আচ্ছা বলছে নাগরী রে ও নাগরী, আমি সেই আকাশের চাঁদের কথা তোর কাছে বলছি না। কেন জানিস? আগের আকাশের চাঁদ যদি গগনে উদয় হয় তাহলে বহিরঙ্গ জগৎকে আলোকিত করে। আর যদি কোনো ভক্তের হৃদয় মন্দিরে যদি আমার পূর্ণ গৌর সুন্দর উদয় হয়, আর ভিতর বাহির জনমের মতো আলোকিত করে। বলছে নাগরী রে আমরা জগতের সবাই জানি, আরে একে চাঁদ গো গনে উদয় আমরা সবে জানি। হায় হায় রে ও দাদা সাউন্ডটা ঠিক করে দাও বাবা। কোনে একদম না, উদয় একদম না। আমরা সবে জানি। এক সাত ঘনে উদয় আমরা সবে জানি এই একে চাঁদ গো গনে উদয় আমরা সবে জানি। এই রে এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি। আয় গো তুমি বলো আর এক সাত উদয় সুরদনি তুমি বলো আরেক চাঁদ উদয় সুরধনী। আইরে তুমি বলো আর এক সাত উদয় সুরদনি তুমি বলো আরেক চাঁদ উদয় সুরধনী। আই গো এক সাত ঘনে উদয় আমরা সবে জানি এক চাঁদ গগনে উদয় আমরা সবে জানি। মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, নাগরী সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদিয়ায়। ও হাই গো মাটিতে সাদের উদয় দেখবে যদি আয় সোনা চাঁদ কেউ দেখছে না দেখছে নদিয়ায় এই রে মাটিতে চাঁদের উদয় আমরা দেখবে যদি আয়। ও নাগরী সোনা চাঁদি কেউ দেখলো না, দেখলো নদী যায়। হাইরে দেখছে নদী আইনা গরি দেখিল নদিয়ায় দেখলো নদী আই নাগরী দেখলো নদী আয়। ওরে দেখছে নদী আইনা গরি দেখছে নদিয়ায় দেখলো নদী আই নাগরী দেখলো নদী আয়। সোনা নদী কেউ দেখছে না দেখছে নদিয়ায় এই রে সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো নদী আয়। মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখলো না, দেখলো এই নদিয়ায়। রে মাটিতে চাঁদের উদয়
দেখবে যদি আয় সোনার চাঁদি কেউ দেখলো নদী আয় ও তার যজ্ঞ সূত্র গলে কন্তে তু লসির মালা এলে আর দুলে ও ধার যোগ্য শুদ্ধির গলে হলে তুলসীর মালা হেলে আর দুলে তারে যজ্ঞ সূত্র গলে তু লসির বালা এলে ধুলে গৌরায় যার পানে চাই তার বদনে হরি বলে বলায় ওরায় দরবারে সাইবার বদনে ওরি বলে করে যারে বালে চাই তার বদলে হরি বলায় দরবারে সাইবার বদনে হরি বলে করে যারে বালে চাই তার বদলে হরি বলায় এই রে হরি বলে তার জীবনে নাই পুরা আইরে হরি বলা হরি বলে পুরায় এই মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয় নাগরী সোনার সাদ কেউ দেখলো না দেখলো নদিয়ায় হেরে মাটি সাধের হৃদয় দেখবে যদি না ঘড়ি সোনার চাঁদ কেউ দেখছে নদিয়ায় আইরে হেরিলে তার বদন শশী লাজে গো গনের চাঁদ পরে যায় কষি আইরে হেরিলে তার বদন শশী সাগরী লাজে গগনের তাত পরে যায় কষি ও হাই গো হেরি রে তার ভদন শশী নাগরি গো লাজে গগনের চাঁদ পরিল কষি আই হাই রে হেরিলে তার রূপ শশী সাগরী আমরা দিবাই লাজে গগনের তাত আবার দিবাই পরে যায় কষি ও হাই গো শরীর খোলা জায়গাটা বড় করে। একটু বড় করে। শুল্ল কলা পুরিনরু দাদা একটু পিছনে দিবানিসি শরীর কলা একটু পিছনে যাও। রূপ দাদা একটু পিছনে যায় শুল্ল কলা পুরিনরু দিবানিসি বললাম আপদা পহরা সিঁদুরে পলা দাদা একটু পিছনে পাপ তো পরাশি দূরে পলাই একটু করলাম না গো কথা বুঝো না দাদা করলাম ওকে সরি বললাম ওকে সরি পলায় পাপ তো পরাশি দূরে পলাই হেরে মাটিতে সাদের দয় দেখবে আরে নদিয়ায়। একটু পিছনে যাও না দাদা সোনা ছাদি কেউ দেখছে নদিয়ায়। হাই হাই রে মাটিতে তাদের উদয় দেখবে যদি আয় সোনার চাঁদি কেউ দেখলো নদী আয় এই রে মাটিতে সাদের দয় দেখবে নদিয়ায়। সোনা ছাদি কেউ দেখলো নদিয়ায়। আরে দেখছে নদী আয় না গরি দেখছে নদী আয় দেখছে নদী আইনা গরি দেখছে নদী আয় আইনা গরি দেখলো নদী আয় হায়রে দেখছে নদী আই নগরী দেখছে নদিয়ায়। দেখলো নদী আইনা গরি দেখলো নদী আয় এ সোনা চাঁদ কেউ দেখলো না দেখছে নদিয়ায়। আইরে সোনার চাঁদ কেউ দেখলো নদী আয় এই রে রে, মাটিতে সাধের হৃদয় দেখবে নদিয়ায়। সোনা চাঁদ কেউ দেখলো ও নদিয়ায়। হাই রে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয় সোনার চাঁদি কেউ দেখলো নদী আয় আরে হেরিলে তার বদন শশী নাগরী লাজে গগনের চাঁদ পরে যায় কষি ও ওই আমায় দয়া একবারে দয়া করো গো হয়ে গো আমার দয়াল গুরু
ও ও গুরু গো হ গয়ে বারাবা হয় আমায় দয়া দয়া করো গো হগ দয়াল গুরু গো গুরু গো গুরু আমায় এবার দয়া আমায় দয়া একবারে দয়া দয়া করো গো ও আমার দয়াল গুরু ও ও গুরু গো গুরু গো বারাবাই ওই আমার দয়া নিতাই গৌর হরিব করো করো গো ওরে দয়াল গুরু গো ও দয়াল গুরু গো আরে ওই আমরা বহু জন্মে ও ফরাদি গো ও গুরু গো ওই আমরা বহু জন্মে বহু জন্মের অপরাধী অপরাধী গো ও দয়ালি রে ওই আমরা বহু জন্মে হে ও পরাধী গো ও গুরু গো ওই আমরা বহু জন্মে বহু জন্মের অপরাধী অপরাধী গো গুরু গো গুরু গো আমার আমায় দয়া একবার দয়া করো গো ও আমার দয়াল গুরু ও গুরু গরে মারাবায় দয়া দয়া করো গো দয়াল গুরু গো গুরু গো হরি বহু বল। জন্মে
অপরাধী গো ও গো আমার আমায় দয়া দয়া করো গো দয়াল গুরু গো দয়া দয়া করো গো দয়াল গুরু গো ওই আমারে প্রণাম প্রণাম লো শ্রী গৌর হরি ওই আমার প্রণাম লো শ্রী গৌর হরি আমারে প্রণাম লো শ্রী গৌর হরি দাদা একটু সাইড লো আমার প্রণাম বক্সের সামনেটা ক্লিয়ার করে দাদা সাউন্ডটা ঠিক করেন দেব হরি তুমি ভক্তগণের প্রাণদন নদে বিহারী হতমি ভক্ত বক্সের সামনে দেখি শোনেন রাধে বিহারী হাইরে ভক্ত গলে দান দল নাই দে বিহারি হায় হায় রে ভক্ত গণের প্রাণদন হদে বিহারী আমারে প্রণাম জয় গৌর হরি বল, লো হরি শ্রী বল। গৌর হরি যুগ ধর্ম প্রবর্তক তুমি হইলে গৌরাঙ্গ সুন্দর সাউন্ডটা ফাইনার দাদা বক্সের সামনে দেখি বারবার আপনাদেরকে বলছি একটু ক্লিয়ার রাখার জন্য এমনি সাউন্ডের ফার্স্ট সাউন্ড পাচ্ছি না আগলা দিলে আমরা বুঝতেই পারি না কি গাই যুগ ধর্ম প্রবর্তক গৌরাঙ্গ সুন্দর আমার সচি মায়ের দুলালিয়া ভক্ত চিরাচর সুন্দর সচ্ছি মায়ের দোলালিয়া ভক্ত চিরাচর জয়নবত দীপচন্দ্র তুমি হইলে সংকীর্তনের পিতা হরে করুণায় অবতীর্ণ প্রেম ভক্তি দাতা দাদা ওহো একটু হাই দিয়ে সাউন্ডটা তুলিয়ে দেবো রে বা বিপজ্জনক সাউন্ডটা বুঝা যায় জাম লাগে বা কীর্তনের পিতা করুণা অবতীর্ণ প্রেম ভক্তি দাতা তুমি গৌরী রূপে এলে নদে সুদর্শন দারি হতমি গৌরূপে এলেন দে সুদর্শনধারী। তুমি গৌর রূপে এলে নই দে সুদর্শন দারি ও তুমি গৌরূপে এলেন দে সুদর্শনধারী। আমারে প্রণাম লো শ্রী গৌর হরি ভক্তগণের তুমি কর দয়া তুমি হইলে ভক্তের জীবন এরে নামে প্রেমে দন্ন করো আপামর জন ওহো ভক্তগণে কর দয়া ভক্তের জীবন নামে প্রেমে দন্ন কর আপামর ভক্তগণের তুমি কর দয়া তুমি হইলে ভক্তের জীবন এরে নামে প্রেমে দন্ন করো আপামর জন ভক্তগণ কর দয়া ভক্তের জীবন আমি প্রেমে দন্ন করো আপামর ধন। আর তুমি অন্তে কৃষ্ণ বহির্গৌর হয়ে বংশীদারি অন্তে কৃষ্ণ মায়ের গৌর অহে বংশীর দাড়ি ও তুমি অন্তে কৃষ্ণ বাহির গৌর ওই হে বংশীধারী। আমারে প্রণাম লো শ্রী গৌর হরি ওই আমার প্রণাম লো শ্রী গৌর গৌরী যুগ ধর্ম
প্রবর্তক তুমি হইলে গৌরাঙ্গ সুন্দর আমার সচি মায়ের দুলালিয়া ভক্ত চিরাচর হায় রে যুগধর্ম প্রবর্তন গৌরাঙ্গ সুন্দর সচি মায়ের দুলালিয়া ভক্ত চিরাচর। আইরে যুগ ধর্ম প্রবর্তক তুমি হইলে গৌরাঙ্গ সুন্দর আমার সচি মায়ের দুলালিয়া ভক্ত চিরাচর এই যুগধর্ম প্রবর্তন গৌরাঙ্গ সুন্দর সচি মায়ের দুলালিয়া ভক্ত চিরাচর। যুগ ধর্ম প্রবর্তক গৌরাঙ্গ সুন্দর আমার সচি মায়ের দুলালিয়া ভক্তের প্রাণদন ওহো যুগধর্ম প্রবর্তক গৌরাঙ্গ সুন্দর সত্যি মায়ের দোলালিয়া ভক্ত চিরাচর। তুমি নামে প্রেমে বাসাইলে বিশ্বের নর নারী তুমি নামে হে প্রেমে বাসাইলে বিশ্বের নর নারী। ও তুমি নামে প্রেমে বাসাইলে ঈশ্বর নরনারী। তুমি নামে হে প্রেমে বাসাইলে বিশ্বের নর নারী। আমারে প্রণাম লো শ্রী হে গৌর হরি আমার প্রণাম লও শ্রী গৌর হরে। পঞ্চশত অষ্টবিংশ আবির্ভাব কালে শতকোটি প্রণাম লো হে তব শ্রী চরণে রে পঞ্চশত অষ্টবিংশ আবির্ভাব কালে শতকোটি প্রণাম লো তব শ্রী চরণে। আমায় প্রবিষ্ট কো রাও চিত্তে ব্রজর মাধুরী হয় আমার প্রবিষ্ট করা উচিতে ব্রজ মাধুরী। রামে প্রবিষ্ট কো রাউচিতে ব্রজ মাধুরী। ওই আমায় প্রবিষ্ট করা উচিতে ব্রজ মাধুরী। আমারে প্রণাম লো শ্রী হে গৌর হরি প্রণাম লো শ্রী গৌরী। হরে দীন দাস রবীন্দ্রের এই মানস চঞ্চল হরে দুরিবার ইন্দ্রিয় রে হইল প্রবল হে ধীর দাস ভগিনীর মানুষ চঞ্চল দরবারে প্রিয় সব হইল প্রবল। আমার ত্রিতাবি জ্বালা দূরি করে দিও শান্তির ভারী কৃতব জ্বালা দূর করে দিও শান্তির বাড়ি। ওই আমার কিতাবে ঢেলে দূর করে দিও শান্তির বাড়ি। কৃতব জ্বালা দূর করে দিও শান্তির বাড়ি। আমারে প্রণাম লো শ্রী গৌর হরি ওই আমার শ্রী ওই আমার প্রণাম হরি লো বল। গৌর